টানা বর্ষণ আর উজানের ঢলে সুনামগঞ্জে নদ নদীর পানি আবারও বেড়েছে। তৃতীয় দফায় প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। শহরের নিম্নাঞ্চলেও ঢুকে পড়েছে পানি। সিলেটের পরিস্থিতিরও উল্লেখযোগ্য উন্নতি নেই। বিশুদ্ধ পানি ও খাবার সংকটে বানভাসীরা। দ্বিতীয় দফা বন্যার কবলে পড়েছেন উত্তরের তিস্তা ও ধরলা পাড়ের বাসিন্দারা। কোম্পানিগঞ্জের পুটামারা গ্রামের মাহমুদ আলী গেল চৈত্রে ধার দেনা করে মেয়ের বিয়ে দিয়েছেন। আশা ছিল কোরবানির হাটে গরু বিক্রি করে দেনা শোধ করবেন, কিন্তু বন্যায় সব শেষ। বাড়িঘর ছাড়িয়া দিন ধরে আছে, প্রায় 20 মণ ধান গেছে, উগারতনে গরু বাছুর গেছে। একই অবস্থা সিলেটের জকিগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও উসমানীনগরের মানুষের। পানি কমায় অনেকেই আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরেছিলেন, কিন্তু নতুন করে বন্যা দেখা দেয় আবারও তারা আশ্রয় কেন্দ্রে উঠেছেন। সারা নাই স্যার, আমার খাইবার বইবার কোনো অবস্থা নাই। আবার তো বারবার পানি কমছিল, আবার ঢুকছে। সুনামগঞ্জের 12 উপজেলাতেই বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এরই মধ্যে শহরের নিম্নাঞ্চলে পানি ঢুকে পড়েছে। সুরমা নদীতে পানি বাড়তে থাকায় বাড়ছেই দুশ্চিন্তা। দ্বিতীয় দফায় বন্যার কবলে পড়েছে উত্তরের তিস্তা ও ধরলা পাড়ের বাসিন্দারা। আবারও বেড়েছে নদ নদীর পানি। প্লাবিত রংপুর ও লালমনিরহাটের চর ও নিম্নাঞ্চল। অনেক জায়গায় লোকালয়ে ঢুকে পড়েছে পানি। তিস্তার পানি বিপদসীমার উপরে থাকায় ব্যারেজের সবকটি গেট খুলে রাখা হয়েছে। একদিন সকালে যদি আটায় আর আইতে আবার পানি বাড়ে। পানি কোনো নামার নাই, সম্ভাবনা নাই, শুধু বাড়েই। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী আমাদের কাছে মজুদ আছে। যারা বন্যায় ক্ষতিগ্রস্ত আছে, আমরা যাদের কাছে যদি পৌঁছাতে না পারি, তারা যদি আমাদের কাছে মেসেজটা দেয়, আমরা অবশ্যই তাদের কাছে তাৎক্ষণিক ত্রাণ পৌঁছে দেব। এদিকে মধ্যাঞ্চলেও বাড়ছে নদ নদীর পানি। এতে বন্যা পরিস্থিতি অবনতির শঙ্কা দেখা দিয়েছে। ওবায়দুর রহমান, যমুনা নিউজ। সহকর্মীদের কাছ থেকে বন্যা পরিস্থিতির খবর জানবো। সিলেট থেকে সহকর্মী মাহবুবুর রহমান রিপন যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। সুনামগঞ্জের খবর আমরা জানতে চাই, তবে রিপনের কাছে যাচ্ছি আগে। রিপন, অনেকেই বাড়ি ফিরেছিলেন, আবারও তাদের ঠিকানা হলো আশ্রয় কেন্দ্র। দুর্গত এলাকার পরিস্থিতি একটু জানতে চাই। ঠিকই বলেছেন, কারণ ইতিমধ্যে সীমান্ত নদীগুলোর পানি আবারও বাড়তে শুরু করেছে। সে কারণেই মানুষের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে, বিশেষ করে গত বন্যায়। আপনি জানেন যে 3 থেকে 4 ঘন্টায় পুরো বাড়ি তলিয়ে গেছে। এই ঘটনা ঘটার পর এখন পানি দেখলেই কিন্তু মানুষ ভয় পাচ্ছে। যারা বাড়ি ঘরে ফিরছিলেন তাদের আসলে বাড়ি ঘর থেকে পানি নেমে গিয়েছিল। এখন আবারও গত 2 দিনে প্রায় 4 থেকে 4.5 ফিট পানি বেড়েছে। এই ধলাই নদী, আমি ধলাই নদীর পাশে আছি, এবং এই ধলাই নদীর মূল উৎস কিন্তু ভারতের এই যে মেঘালয়ের যে খালগুলো আছে, সেখান দিয়েই মূলত মেঘালয়ের বৃষ্টিপাতের যে পানিগুলো এই ধলাই নদী বহন করে। এবং এই ভারতে বৃষ্টিপাত হচ্ছে গত 2 দিন ধরে, এবং সামনের আরো 2 দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই কিন্তু এই ধলাই নদীর পানি বাড়তে শুরু করেছে। ইতিমধ্যে সারি নদীর পানিও বাড়তে শুরু করেছে। সেখানে এই কোম্পানিগঞ্জের চেয়ে গোয়াইনঘাটের পানির বৃদ্ধির হার একটু বেশি। তো সেখানে এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রে মানুষজনকে আসতে দেখা যায়নি, কিন্তু কোম্পানিগঞ্জের নিচু এলাকায় যে সকল স্থান থেকে পানি নেমে গিয়েছিল ও সেখানে মানুষজন ফিরে গিয়েছিল, তারা আবারও আশ্রয় কেন্দ্রে আসছেন। তাদের মূলত একটি আতঙ্ক যে আবারও যদি গত বন্যার মতো বৃষ্টি। রিপনকে শুনছিলাম আমরা। মাহবুবুর রহমান রিপন সিলেট থেকে বলছিলেন। সুনামগঞ্জ থেকে সহকর্মী আমিনুল ইসলাম যুক্ত আছেন। আমিনুল, বৃষ্টি কমেছে কিনা এটি জানতে চাই। যেসব এলাকায় আবার বন্যার পানি ঢুকলো, সেখানকার পরিস্থিতি সম্পর্কে জানাবেন। সৌমিত্র, সকালে অনেক বৃষ্টি ছিল এবং এই মুহূর্তে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বৃষ্টি নেই। আর 2 দফা বন্যার পরে সুনামগঞ্জের আবারও নদ নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়ায় অনেকটা চোখ রাঙাচ্ছে নিম্নাঞ্চলের বাসিন্দাদের। পাশাপাশি বলবো যে এই মুহূর্তে কিন্তু সকল ধরনের সহযোগিতার জন্য প্রশাসন, বিভিন্ন বাহিনী সবাই নিয়োজিত রয়েছেন সুনামগঞ্জে। কিন্তু 12 উপজেলার নিম্নাঞ্চলের যেসব বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু এখনো পানিবন্দী। সকাল নাগাদ অনেকেই আসলে বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রের দিকে গিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে পানি আরো 2 সেন্টিমিটার কমেছে। অর্থাৎ এখন পর্যন্ত আসলে বিপদসীমার নিচে রয়েছে পানি। যদিও মেঘালয়ের ঢলকে নিয়ে অনেকটাই দুশ্চিন্তা রয়েছে মানুষের, যেহেতু মেঘালয়ের নিকটবর্তী এলাকা সুনামগঞ্জ। পাহাড়ি ঢল নামলেই কিন্তু সুনামগঞ্জের নিম্নাঞ্চলের যেসব বাসিন্দা তাদের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় এই ঢল। নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পড়ে। এখনও দোয়ারাবাজার উপজেলার অনেক এলাকা প্লাবিত, পাশাপাশি ছাতক উপজেলার অনেক এলাকায় এই মুহূর্তে আসলে পানি রয়েছে। সদরের নিম্নাঞ্চলেও প্লাবিত রয়েছে অনেক অংশ, যদিও আসলে এখন পর্যন্ত রাস্তাঘাট যেগুলো
বিশেষ করে উপজেলা থেকে সদর উপজেলায় আসার যেসব রাস্তাঘাট অনেকাংশে পানি রয়েছে। তো এই ভয় থেকেই যাচ্ছে যে ঢল নামলে তৃতীয় দফা বন্যার মুখোমুখি হতে পারেন সুনামগঞ্জবাসী। আর সেই অনুযায়ী আসলে প্রশাসন ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুত রয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড, সব ধরনের বাহিনীর সহায়তা চলমান রাখার জন্য সবাই চেষ্টা করছেন। পাশাপাশি বলবো যে 2 দফা বন্যায় এই মুহূর্তে কিন্তু সুনামগঞ্জের মানুষজন অনেকটা রোগবালাইয়ের আক্রান্ত হয়ে পড়ছেন। সেক্ষেত্রেও কিন্তু মেডিকেল টিমের অনেক সহায়তা রয়েছে। তো আমরা এখনো আশা করি যে যদি বৃষ্টি না হয় তাহলে সুনামগঞ্জবাসীর এমন দুর্ভোগ যাতে না হয়, সেটি আমাদের প্রত্যাশা। এই ছিল আসলে সুনামগঞ্জ থেকে। বৃষ্টি না হোক, দুর্ভোগ না হোক, প্রত্যাশার কথা বলছেন আপনি। আমিনুল, ধন্যবাদ আপনাকে। বন্যা পরিস্থিতি জানাতে রংপুর থেকে যুক্ত হচ্ছেন সরকার মাঝারুল মান্নান। মাঝার, তিস্তা অববাহিকা বন্যা পরিস্থিতি জানতে চাই, কিভাবে সামাল দিচ্ছেন বাসিন্দারা? ঠিক 1 মাসের মাথায় 2য় দফা বন্যার কবলে পড়লেন। কিভাবে তিস্তা অববাহিকার? সৌমিত্র, আপনি ঠিকই বলেছেন যে 1 মাসে আসলে 2য় দফায় নয়, এটা আসলে 4-5 দফারও বেশি সময় ধরে আর কি এই তিস্তার পানি ওঠানামা করেছে। এবং সে কারণে কিন্তু আপনি দেখছেন যে তিস্তা অববাহিকার যে নিম্নাঞ্চল এবং চরাঞ্চলের যে জায়গাটি আছে সেই জায়গাটিগুলো কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। এবং গতকাল রাতে কিন্তু আরো 1 ফিট বেশি পানি ছিল এই বাড়িটিতে। আপনার কাছে যে কি অবস্থা আপনাদের এই পানির? আসসালামু আলাইকুম। আমরা তো পানিবন্দী হয়ে আছি 15 দিন আছে, মনে করেন পানিবন্দী হয়ে আছি। আমার বেড়া কোরা খুবই অসুবিধা, মনে করেন যে মানুষের তো অসুবিধা, আমার বেড়া কোরা খাওয়া দাওয়া খুবই অসুবিধা, কিভাবে নাই চলাফেরা অসুবিধে। 1 বুক 1 গেলা পানি রাস্তাঘাটে আমার। আমি তো খাবার দাবার কিভাবে খাচ্ছেন? কোনো সহযোগিতা পাই নাই? তো কোনো পাই নাই আমি, জানে আইসে ওদি চলে যায় আমার পানি, আমার বাড়ি যে দোলা সেভাবে আইসে না, আইসে ওদি কাগজ নিয়ে যায়, শুনি যে পাইছি, আমরা পাই নাই। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, বিষয়টি হচ্ছে যে সৌমিত্র, এরকম যে এই এলাকার যারা মানুষ আছেন তাদের দাবিটা হচ্ছে এরকম যে যদি এই তিস্তার যে ডান তীর আছে, এই ডান তীর যদি একটি বাদ দেয়া হয় তাহলে অন্তত এই যে তিস্তা অববাহিকার যে ডান তীরের যে মানুষগুলো একটি বাদ দেয়া হয় তাহলে অন্তত এই যে তিস্তা অববাহিকার যে ডান তীরের যে মানুষগুলো ফি বছর প্রায় 3 মাস ধরে কিন্তু তারা এই পানির সাথে বসবাস করেন, তাহলে কিন্তু তাদের এই বসবাসের এই জায়গা থেকে তারা বেঁচে যেতেন এবং তাদের কৃষি বাঁচত, তাদের জীবন বাঁচত এবং জীবিকা বাঁচত। সৌমিত্র।